একটা বাস লইয়া আমি দাঁড়াই, আমি সব পিড়াইতে পারবো। বাইক চালায় তো হচ্ছে সেই রকম মজা লাগতেছে। মজা লাগার মূল কারণ হচ্ছে সামনের পিছনের ব্রেক প্যাড নিউ, পিছনের ব্রেক ডিস্ক নতুন, সামনের পিছনে টায়ার নতুন, তারপরে ক্লাচ প্লেট নতুন। মানে আমার মতে হচ্ছে বাইক মানে প্রথম এক বছর মানে নতুন থেকে প্রথম এক বছর আসলে চালায় মজা নেই। এটা যখন পুরান হবে তখনই আসলে আসল মজা। আমি আসলে ওভার স্পিডিং করি না, কিন্তু কন্ট্রোলের ভিতরে রেখে যতটুকু কমফোর্ট পাওয়া যায় সেটার উপরে ভিত্তি করেই বলতেছি যে সেই মজা লাগতেছে। চেইন সেট নতুন, তো চেইন সেটটা নতুন হওয়া যেটা হয়েছে মানে আমি এগুলো চেঞ্জ করছি মোটামুটি এই 42,000 কিলোমিটার পর। মানে চেইন সেটটা চেঞ্জ মানে আমার মনে হচ্ছে যে আমি এক ফোঁটাও কোথাও কোনো জায়গায় আমার পাওয়ার লস হচ্ছে না। মানে আমি আমার টোটাল যেভাবে করতেছি আমি সেভাবেই হচ্ছে এর রেসপন্স পাচ্ছি। মানে সবকিছু মিলে মানে অসাধারণ। মানে আই থিঙ্ক পাওয়ারটা খুব অসাধারণ লাগতেছে। মানে আমি যতটুকু চাচ্ছি যেভাবে চাচ্ছি বাইক আসলে সেভাবেই আমাকে রেসপন্স দিচ্ছে। ওকে, লেটস চেক। আর যদি কোনো কারণে এই রাস্তাটা জ্যাম থাকে আর আপনি যদি এর বাম পাশে থাকেন, যে পারলে হচ্ছে আপনি হচ্ছে চাপা দিয়ে চেপে ঠেলে চলে যাবে। তাও মোটর সাইকেল চিপা দিয়ে উঠতে দিবে না। মানে এর জন্য আমি কখনো এই হাতিঝিলের 4 টাকার বাসের চিপায় ঢুকি না। মানে আমার মনে হয় যে যথেষ্ট দেমাগ, না দেমাগ শব্দটা ব্যবহার করা ঠিকই আছে, এটার ভালোই দিমাগ। আপনি একবার এদের চিপায় করে দেখেন, মানে হাত পা ধরলেও এরা আপনাকে সাইড দিবে না। যাই হোক, আমি চিপায় ঢোকা পাবলিক না, খুব একটা চিপায় ঢুকি না, নবাব স্টাইলেই চালানোর চেষ্টা করি হাত দিয়ে আগে যাওয়ার জন্য। এটা আসলে কোনোভাবে বুঝে দেখেন চিপায় ঢুকাবে। হুম, হয় চিপায় ঢুকাই দিচ্ছে। লাভ কি হয়েছে? মানে এখানে চিপায় ঢুকানি লাগে কারণ এখানে যে বিখ্যাত স্পিড ব্রেকার, আল্লাহ রে আল্লাহ, মানে মাজা কোমর, মাজা কোমর একই জিনিস, মানে কোমর থেকে কলিজা পর্যন্ত নড়ে যায়। এখানে যে গর্তটা, অনেকেই খেয়াল করে না, গর্তটা ছোট ছিল আস্তে আস্তে বড় হয়েছে। এখানে একটা গর্ত আছে, মানে গর্তগুলা এমন এমন জায়গায়, গর্তগুলা দেখার কেউ নেই। চিন্তা করছি হচ্ছে, অবশ্য অনেক আগেই চিন্তা করছি যে হচ্ছে যে এক
বস্তা সিমেন্ট আর 2 বস্তা বালি, 1 বস্তা খোয়া, এগুলা হচ্ছে একটা ভ্যানে করে নিয়ে রাত্রেবেলা বের হবো। গর্ত ম্যান হোল সবগুলা আটকাই দিব, মানে ওয়াসার লোকেরা হচ্ছে সারপ্রাইজ হবে। মানে রাস্তার মাঝখানে, মাঝখানে না, সাইডে এত বড় একটা গাড়ি যদি রাস্তার পাশে দাঁড়া করে চাক্কা পাল্টায়, এরকম একটা রাস্তায়, তাহলে কি অবস্থা? এই সেই বিজ্ঞানের গুলো। হ্যাঁ, একটা বাস লইয়া আমি দাঁড়াই, আমি সব পিড়াইতে পারবো। ঠিক মতো আছে। Okay, let's check.